হ্যালো গাইস, ওয়েলকাম করছি নতুন আরেকটি ভিডিওতে। তো আমরা চলে এসেছি একটি বাগানের মধ্যে। তো এই বাগানের মধ্যে কিন্তু অনেকগুলো ভেহিকেলস আমি এখানে সারিবদ্ধভাবে রেখেছি। তো এই ভেহিকেলসগুলো এখন আমি একে একে হ্যান্ড ড্রাইভ করব এবং তোমাদের সাথে ইন্ট্রোডিউস করে দিব। তো বন্ধুরা চলো শুরু করি। প্রথমে যে ভেহিকেলসটি আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে অনেক সুন্দর একটি ইন্ডিয়ান সিএনজি অটো রিক্সা। তো এটাকে কিন্তু আমরা এখন হ্যান্ড ড্রাইভ করতে শুরু করব। ওয়াও! তো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছো অনেক সুন্দরভাবে কিন্তু আমি এই সিএনজি অটোকে এখানে হ্যান্ড ড্রাইভ করে পার্কিং জোনে পার করেছি। এখন আমরা নেক্সটে আরও সুন্দর সুন্দর যে ভেহিকেলসগুলো আছে এগুলাকে নিয়ে আসবো এবং তোমাদের সাথে ইন্ট্রোডিউস করে দিব। তো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু অনেক সুন্দরভাবে একটি বেকু ট্রাককে এখানে হ্যান্ড ড্রাইভ করে নিয়ে এসেছি এবং পার্কিং জোনে পার্কও করেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ অনেক সুন্দর কালার কম্বিনেশন করা হয়েছে, অনেক সুন্দর লুকিং একটি বেকু ট্রাক। তো বন্ধুরা চলো দেখি নেক্সট আরও কি সুন্দর ভেহিকেলস আছে। ওয়াও, দেখো বন্ধু, কত সুন্দর একটি ব্যান্টেন বাসকে কিন্তু আমরা এখানে পার্কিং জোনে পার করে ফেলেছি। এর কিন্তু অনেক সুন্দর স্টিকার করা আছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ 6টি হুইল আছে। তো সব কিছু মিলিয়ে কিন্তু অসাধারণ একটি ব্যান্টেন বাস। তো ফ্রেন্ড চলো দেখি নেক্সট আরও কি সুন্দর ভেহিকেলস আছে।